সব সৌন্দর্যের গল্প মানচিত্রে লেখা থাকে না, কিছু গল্প লুকিয়ে থাকে প্রকৃতির নীরবতায়। বাংলাদেশের উত্তর পূর্বে সুনামগঞ্জ, যেখানে মেঘ ছুঁয়ে নেমে আসে পাহাড়, আর নদী, হাওর, বন একসঙ্গে রচনা করে প্রকৃতির শ্রেষ্ঠ কবিতা। এটাই টাঙ্গুয়ার হাওর, যেখানে আকাশ আর জল একে অপরের প্রতিবিম্ব হয়ে যায়। বাতাসের প্রতিটি ছোঁয়ায় মনে হয় প্রকৃতি যেন নিঃশব্দে কথা বলছে। তারপর মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে স্বচ্ছ নীল জলে মুগ্ধতার আরেক নাম নীলাদ্রি লেক, যে জলের দিকে একবার তাকালে চোখ ফিরিয়ে নেওয়া সত্যিই কঠিন। আর আছে জাদুকাটা নদী, নামের মতোই তার সৌন্দর্যও যেন এক জাদু। পাহাড় বেয়ে নেমে আসা স্বচ্ছ স্রোত, নীল সবুজ জলের ঢেউ আর প্রকৃতির অপার শান্তি মনে করিয়ে দেয় পৃথিবী এখনো কতটা সুন্দর। বসন্ত এলে লাল রঙে জেগে ওঠে শিমুল বাগান, মনে হয় সবুজ ক্যানভাসের ওপর প্রকৃতি নিজের হাতে এঁকেছে অসংখ্য রক্তিম ফুলের ছবি। সূর্যোদয় হোক অথবা সূর্যাস্ত, প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য একটি নতুন অনুভূতির জন্ম দেয়। মেঘালয় পাহাড়ের ছায়ায় সবুজে মোড়ানো এক অপার্থিব ভূখণ্ড লাকমাছড়া। অনেক ভ্রমণপ্রেমী ভালোবেসে একে বলেন বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড। এখানে পাহাড়ের ঢেউ মেঘের ভেসে চলে, বাতাসের মৃদু স্পর্শ আর পাখির ডাক মিলে সৃষ্টি করে প্রকৃতির এক অনবদ্য সিম্ফনি। প্রতিটি পথ নিয়ে যায় নতুন এক বিস্ময়ের দিকে। প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও তার প্রতিটি সৃষ্টি নিখুঁত। তবে একবার অন্তত এসে দেখুন সুনামগঞ্জ, টাঙ্গুয়ার হাওর, নেওয়ার হাওর, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী আর শিমুল বাগানের অপরূপ সৌন্দর্য।